একদিন এক পিঁপড়ার পানির পিপাসা পেল। সে নদীতে পানি পান করতে গেল। হঠাৎ নদীতে একটা ঢেউ আসলো। পিঁপড়া পানিতে পড়ে গেল। এই সময় নদীর ধারের গাছটিতে একটি ঘুঘু সবকিছু দেখছিল। তখন ঘুঘুটি একটা গাছের পাতা পানিতে ফেলে দিল। তখন পিঁপড়াটি সেই গাছের পাতায় অনেক কষ্টে উঠল ও তার জীবন বাঁচালো। এইভাবে ঘুঘুটি পিঁপড়াটিকে সাহায্য করলো। একদিন জঙ্গলে এক শিকারী এলো। সে ঘুঘুটিকে দেখতে পেল ও তার দিকে ধনুক তাক করলো। পিঁপড়াটি তখন সেই জায়গা দিয়েই যাচ্ছিল। সে দেখলো শিকারীটি ঘুঘুটিকে মারার জন্য ধনুক তাক করেছে। তখন পিঁপড়াটি শিকারীটির পায়ে জোরে এক কামড় বসালো। তখন শিকারীটির ধনুক ফসকে চলে গেল অন্যদিকে। এভাবে পিঁপড়াটি ঘুঘুটির জীবন বাঁচালো। Subscribe my channel, click the bell icon.